सो हे गाइज गुड मॉर्निंग वेलकम टू गुड टू गुड मान अंतरा एंटारप्राइज आजकल दिन शुरूटा एक नतून खाट दिए आर करब मैंने नतून खाटे डिजाइन दिए करब सो चलो आज डिजाइनगुलो करी तर भेतरे गए देखा कारा कारा एस सब जरा आई एस शम्भुबाबू आसो आज के भिडियो एखान स्टार्ट करो so, आज के दिन शुरू करा जा आर्ट कैमे प्रथम गए सैज वाइज कर डिजाइन करब तर दो हाथ लागे डिजाइन एदी के कमप्लीट हो गए एखी ए पेन ड्राइव सोमनाथ दादाते हैंडओवर कर देव सोमनाथ एदी के चलाबे भिडियो कर भिडियो भिडियो सोमनाथ दादा हैंडओवर टू यू कमप्लीट सोमनाथ एदी के चालिए देवे चलो देखें सोमनाथ दादा प्रथम देखो सेंटर पॉइंट नहीं जाए सोमनाथ दादा कर रखे छो सेंटर को नहीं सोमनाथ दादा एक्स वाई जिरो कर निल मैं मेन एक्सेस जेटा से जिरो हो गल एबारे एक तुले ट्रायल दिए ने ट्रायल चालू हो गल अपनारा भावें मेशिन टेरम छो सदा क्या हलो सदा हो कल के काटा हो तई जाली काटा हो तई सदा हो ठीक है ठीक है ना ठीक पुरो दिक दिए तर आर क्या चालू होता तो मैं देखो ये जगहटाई सब नीचू आई जगहटार माप नहीं सोमनाथ चाल जगहटाई सब नीचू जगहटार माप नहीं लो जगहटा जेड लेवल कर जेड लेवल कर मैं जो आप डाउन कर जेड से जेडटा लेवल कर सोमनाथ एब चालिए दे जेड लेवल को सोमनाथ चालिए दिल कटिंग सो एखे कटिंग चालू हलो ठीक है एकदम ओके आ तीन जो कोना बीट कपुर काटर बीट कपुर काट दी कि काटे को घूम धरार चान्स थे ना तक कपुर काटा देवा सामने तर कारण देखो सामने एखे बक्सटा तैरी करते गए तपस कपूर एक लेट हो गए ये असित कपूर मैं ऊपर हमारे एक कस्टमारे एक रम बक्स यार पालिश करा पालिश डिपार्टमेंट एस ये करा हो तईज तपस कपूर एक लेट हो गए वोटा करते गए तई ये और ये एक ड्रेसिंग टेबिल सेगुन काठर अर्डर ही आ बाबू कपू से पालिश कर पालिश हो और यदि समीर दा कर खाटे जो घाड़ीगुलो कर समीर दा सेगल पाय बना पायर छाट रेडी थके पायर छाट रेडी थे तईज छाटा बसिए माप मत जिक्सा दिए कटे नहीं पायर रेडी हम आदि के टीटेबिले रेडी टीटेबिले जाली काटले ही रेडी हो जाए जाली काटा हा काटते हैं और वोटारों सेम भाव तपस कपूर जो पैनल काटबे पैनल काटले ही मोटामोटी रेडी तब डिजाइन करब सो यदि ये काजगुल होक एगोक मोटामोटी कटा दसटा बजे चलो शम्भुबाबू एखो आसें शम्भुबाबू एखो आसें क्या जाने कि फोन करी देखी सो ए रखी एन शम्भुबाबू एक फोन कर नहीं अवस्था अच्छा यदि मोटामोटी एदि के अनेकटाई हे भलोई हे काट एक काचा आओ भलोई हे खराब होते क्या नतून फलाय चलते यहाँ डिप्ट बसी कर दादा बोले जो डिप्ट करते तक एक बसी डिप्ट करा देखा
এটা হতে যাচ্ছে আর এইদিকে অবস্থা তো এইটা কম করে ফেলেছে আর দিকে কমপ্লিট করছে আমি একটু যাই বাড়িতে কেননা মা দিকে গেছে ঘুরতে সুন্দর বন এবার আমি যাই বউ ওইদিকে একা আসে দেখে আসি কোনো অসুবিধা টসুবিধা হয়নি তো তো এখন টাটা আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে তোমাদের সাথে তো এখন যেন টাটা তো দোকানে আস্তে আস্তে দেখি ফেভিকল শেষ হয়ে গেছে আর এদিকে সোমনাথদার ডবল লাস্টান যেটা মানে খাটের পাশিতে লাগে যেটার দ্বারা খাটের পাশি তোমার খাটের ঘাড়ির সাথে সেট হয় সেটা নেই তাই জন্য সেটা নিয়ে আসতে গেলাম আর তাপসকা ঘুরছে ইংলিশ খাটের জন্য ওইটা লাগবে মানে এই জিনিসগুলো লাগছে তাই সেগুলো হার্ডওয়্যার থেকে নিয়ে এলাম এইবার যাবে একটা পার্টির বাড়িতে সেখানে ডেকেছে ওয়ার্ড্রপ মাপ ফাপ দিয়ে তাকে রেট দিতে হবে তো তাপসকা ওকে নিয়ে যাবো নিয়ে গিয়ে এখানে মাপটা নিয়ে আসবো মোটামুটি পুরো আপ কাটিং হয়ে গেছে এবার সোমনাথটা ফিনিশিংয়ে বসিয়ে দিচ্ছে সো আমি আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি এখানে সোমিতা সোমনাথদা যেরকম কাজ করছে করছে ডিজাইনটা মোটামুটি শেষের দিকেই বলা যায় আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে ডিজাইনটা খুব সুন্দর হবে এর জন্য একটু জয়েন্ট লাগবে এই জয়েন্টটা আমি এখন দিচ্ছি কি বক্তব্য এটা যা খুশি বলুক কাকে কি হবে একটা কথা বলবে না ঠিক আছে যারা উনি তো উনি তো বুঝতে পারছে না যে আমি কি পাপ করছি ওনাকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে এই দেখো তুমি এই কাজটা করছো ঠিক আছে এই যে জায়গা আমি যদি অন্যায় না করি কোনো কথা বলবে না সম্ভব যা হোক হোক আমার চুরি করেছে বলে টাকার লোভে চুপ করে আছে জায়গা ওনার নামে নেই তুলে নাও টাকা শেষ তুলে নাও
ডিসকোয়ালিফাই জীবন নিয়েও পারবে না এটা তুই না ডিসকোয়ালিফাই তুই না ডিসকোয়ালিফাই হ্যাঁ নিয়ে নাও কথা আমি বলতে না করি ডিসকোয়ালিফাই হাজার টাকা হেরে গেল পুছ না হয়ে গেল হাজার টাকা হেরে গেল ব্যাস কম্পিটিশন সে এটা বাবু বাবুই পাপ প্রমাণ করে দিতে পাপ যাদের মনের মধ্যে আছে না তোমার মতো লোককে কি বলো তোমার ছেলেটা লিখে দিবে তুই কি আমার বোনকে লিখে দিবে মানে কাকা ভাই বোন উনি চাইছে কি বলো তো বাবু কাকুর কথা তো নেছো না ও একটা এক নম্বরে বাজে লোক ভাই আর বোনরা চার ভাগে ভাগ করে নি আমার জায়গাটা ওরে ওদের টাকা দিয়ে দলিলটা করবে তাই কোনোদিন হয় না একবার ওনার উচিত বাবু কাকুর মতো আত্মদান দেওয়া উচিত যে ভাইকে জমিটা আগে লিখে দিয়েছে তাহলে কি দেখো ভাই বেঁচে দিয়ে চলে গেছে ভাইকে যদি না লিখে দিত বড় ভাই বলিদান দেওয়া উচিত তোমাদের মতো লোককে কি করতে হয় জানো তো তুই সত্যি মাগ গাছের মধ্যে বেঁধে তুই সত্যি মাগ তুই সত্যি মাগ না তো তুই ছাড় আগে তুই অনেক ছেড়ে দিয়ে দে দেখবি সবাই দিবে বিশ্বাস করে নে বিচুটি পাতা ঠিকই বলে ওখানে বিষ খাওয়িয়ে মারলো এই ঘটনা ঘটবে মাদনপুরে খবরের কাগজে সকালে উঠে দেখতেই পেলেন একটা তাপস কাকু বড় অফার দিল শুভকে সেটা শুভকু রাখতে পারলো না হাজার টাকা একটা মুখ বন্ধ করতে পারে না সে তাকে শুধু একটু কিছু বললেই সে রেগে যায় শুভকে যতবার বলি এরা যা বলে বলুক এরা গাধা এরা গরু এদের কথা কান দেবে না ওনাকে বলে বোঝানো যায় না আরও একজন আছে বাবু কাকু উনিও সব আছেন এইদিকে কাজ চলুক পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে তো এইদিকে যে গাড়িটা ডিজাইন হচ্ছিলো সেটা কমপ্লিট ছাটকাটা কমপ্লিট আর এদিকে এটা মাথার গাড়ি মানে তলায় সে এদিকে জয়েন্ট দেবে আর এটা মাথার গাড়ি মাথার গাড়িটা বসিয়ে নেবো সোমনাথ দিকে ফল্লাদা চেঞ্জ করে সোমনাথটা বেরিয়ে যাবে আমি তারপরে এটা বসিয়ে দেবো সো চলো এদিকে আমরা এটা বসিয়ে নিই ডিজাইনটা করে নিই পরে বসাই ওকে এখনের জন্য টাটা পরে দেখা হবে ভিডিওর চুপ করবে এটা কাটটা এতটাই মানে বেকা
আমাকে উঠে লাফাতে হচ্ছে, সোমনাথ দাকে উঠে লাফাতে হচ্ছে। লাফাবো কতটা বেকা, দুজন মিলে এদিকে টাইট দিচ্ছে, আমি এদিকে লাফাচ্ছি। ডিজাইনটা করে চলে এসেছি, এবার এটা রাফের জন্য বসিয়ে দিচ্ছি। রাফ কাটিংটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, আশা করি স্পিডটা একটু বাড়িয়ে দিই। রাফ কাটিং হতে থাকুক, ফিনিশিং এর সময় আবার দেখাবো। তো এখনের জন্য টাটা। সো চলো এখন আমি বসি একটু ভিডিও এডিটিং এর কাজে। বোরিং টাইমটা তো কিছু করে তো কাটাতে হবে, এডিটিংটা হয়ে যাবে আমার, টাইমটাও কেটে যাবে। সো আজকে একটা ছোট, আমার যে লম্বুদা আছে সেই দাদার আজকে অ্যানিভার্সারি, সেখানে নেমন্তন্ন আছে, তাই কিছুক্ষণ একটু আমি এদিকে এডিটিং টেডিটিং করে নিয়ে পিছনে রাফটা তো বসিয়ে দিতেই পারবো, কোনো অসুবিধা নেই। আর বাড়িতে গিয়ে চেঞ্জ চেঞ্জ করে তখন যাবো, মাঝখানে এসে আবার দেখিয়ে নেবো। ওকে, সো এখনের জন্য টাটা, এডিটিং করি। ওকে, সো দাদার অ্যানিভার্সারিতে ওইখানে একটু টাইম দিয়ে আবার এখানে চলে এসেছি। এখানে মেশিনে আমি বউ ওইদিকে ফোন নিয়ে ছবি তুলছিল, আমি এদিকে ফোন নিয়ে দেখাতে চলে এসেছি আমার ডিউটিতে। মানে এদিকে আমি বসিয়ে দিয়েছি খাটে, যে ফিনিশিংটা বসিয়ে দিয়েছি, রাফটা কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমায় দেখাই কাঠটা শুকনো বলে কতটা সুন্দর ফিনিশিংটা হচ্ছে, তোমাকে দেখাই এসো। কাঠটা শুকনো তাই জন্য কত সুন্দর ফিনিশিংটা হচ্ছে। আবার কোথায় যায়, এখান থেকে এইভাবে মেশিনের কাজ করতে থাকুক। আমি যাচ্ছি দাদার পার্টিতে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকবেন, ভালো রাখবেন, কাঠের জিনিসকে অবশ্যই ভাবে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের জন্য টাটা, গুড নাইট।